নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি শাক তুলতে, খেতে। আজকে শাক ভাজা খাবো। চলুন যাই ভেতরে শাকের ক্ষেত, দেখি কি শাক পাওয়া যায়। এখন প্রায় শেষের দিকে, তারপরেও দেখি কি শাক পাওয়া যায়। এই যে চলে এসেছি। চলো চলো আমরা শাক তুলি গে, চলো। হ্যাঁ তো চলো তো। কান্না করছো যে তুমি, তাই কোলে নিয়েছি। কান্না করলে কেন? মা তো শাক তুলবে, তুমি তুলবে না মা? বন্ধুরা, বাড়ি থেকে এসেছি শাক তুলতে। এখানে অনেক ভালো শাক পাওয়া যায়, অনেক রকমের শাক। আস্তে করে শোনো, ওই সামনেই শাকের ক্ষেত। চলুন, ভেতো শাক, সেচি শাক, অনেক রকমের শাক আছে। দেখি কি কি শাক আজকে তুলতে পারি। চারদিকের এই সবুজ দেখে পুরো মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই প্রকৃতির অপরূপ দৃশ্য কাছে থেকে না দেখ সৌন্দর্য অনুভব করা এবং উপভোগ করা দুটো সম্ভব। এই ক্ষেতে ভেতো শাক হয়েছে প্রচুর। আমি এখান থেকে কিছু ভেতো শাক তুলবো। এটা মটরশুঁটির ক্ষেত, মটরশুঁটি লাগানো আছে, কিছু বেগুন চারাও মাঝে মাঝে লাগানো আছে। এরকম খোলা মাঠে শাক তোলার মজাই আলাদা। ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এরকম মাঠে যেতাম শাক তুলতে, বিভিন্ন রকমের শাক তুলে নিয়ে আসতাম সবাই মিলে। এই দেখুন, কাকিমা আমার জন্য শাক তুলে নিয়েছে। আগে থেকেই কতগুলি তুলে রেখেছে কাকিমা। মানে এর আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। এর আনন্দ নিতে হলে একদম খেতে আসতে হবে। যাই ওই দিকটায়, ওই দিক থেকে আর কিছু তুলে নিয়ে আসি। দাঁড়াও বাবা, আমার ছেলেও চলে এসেছে শাক তুলতে আমার সাথে। দেখুন কেমন করছে, ওরও ভীষণ আনন্দ হচ্ছে এরকম খোলা মাঠ দেখে। ওর আনন্দটাই বেশি। তুমি এখানে দাঁড়াও বাবা। দেখুন বন্ধুরা, এগুলো তুলেছি, এটা ভাজা করব। ভেতো শাক ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই টাটকা টাটকা শাক ভাজায় তো এর স্বাদের তো কোনো তুলনাই নেই। বন্ধুরা, শাক তোলা হয়ে গেছে। এবারে যাব বাড়ি। বাড়ি গিয়ে দেখা হচ্ছে একদম রান্নাঘরে। চলুন, চলে এসেছি রান্নাঘরে। আজ আমি মোরলা মাছ দিয়ে ভেতো শাক ভাজি করব। দেখুন কত সুন্দর মোরলা মাছ পেয়েছি, একদম টাটকা তাজা তাজা। খুব সুন্দর মরলা মাছ পেয়েছি। মাছগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, আর শাকগুলো কেটেও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে নে, আস্তে খা, কলায় বেঁধে যাবে। দেখুন কত সুন্দর ফ্রেশ শাকগুলো, অন্য কোনো আগাছা নেই শাকের সাথে। একদম নিজের হাতে তোলা শাক। নিজের হাতে তোলা শাকের এই একটা সুবিধা বাজার থেকে কেনা শাকের থেকে। বাজার থেকে কিনলে শাকের মধ্যে অনেক আগাছা থাকে, একটা আগাছাও নেই। ভীষণ ফ্রেশ শাকগুলো। এবার আমি শাকগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। শুরুতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন, সামান্য হলুদ মেখে নেব।
মাছগুলো আমি কড়া করে ভেজে নেব, কারণ শাক দিয়ে মাছ ভাজি করলে সেই মাছটা একটু কড়া করে ভাজতে হয়। আর এই ছোট মাছ দিয়ে শাক ভাজা কিন্তু খুব ভালো লাগে, যে কোনো ধরনের ছোট মাছ। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেলে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা চিড়ে, থেতলানো রসুন দিয়ে দিচ্ছি। এবারে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজটা হালকা বাদামি ভেজে শাকটা দিয়ে দেব। হালকা বাদামি হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শাক। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। পরে আমি টেস্ট করে দেখব নুন আর লাগে কিনা, তাহলে সেটা অ্যাড করব। 2 মিনিট ঢাকা দিয়ে একটু রান্না করব। বন্ধুরা, ঢাকনা তুলে দেখব কি অবস্থা। হ্যাঁ, শাক থেকে জল বেরিয়ে গেছে। আমি আর ঢাকা দেবো না, এবার আমি খোলা অবস্থায় বাকিটা রান্না করে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নেব। শাক প্রায় হয়ে গেছে, এবার আমি টান জালে শাকটা রান্না করে নিচ্ছি। শাক বেশিক্ষণ জ্বালালে কিন্তু টক হয়ে যায়। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মোরলা মাছ দিয়ে ক্ষেতের থেকে তোলা টাটকা ভেতো শাক ভাজা আমার হয়ে গেছে। এই শাক ভাজাটি খেতে যেমনি সুস্বাদু, তেমনি ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট এই খাবারটি। গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।